সবাই ভালো আছেন তো ভিউয়ার্স, আপনারা এইরকম লোগো কিভাবে বানাবেন একদম ইজি মেথডে আপনাদের দেখাই দেবো। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে কোনো প্রবলেম আপনার হবে না। তো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, আপনার এখান থেকে টেক্সটে ক্লিক করে নেবেন, পরে আপনার ফন্টে ক্লিক করবেন, ফন্টে ক্লিক করে এখানে পোস্টারের নিচে এই ফন্টটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনার এখান থেকে কি করবেন, দেখেন এখানে এই প্লাস আইকনে ক্লিক করে শ্যাপে ক্লিক করে দিবেন। তো এখান থেকে একটা ব্ল্যাক আইকন, একটা আছে শ্যাডো আছে, তো এখানে ব্ল্যাক আইকনটা সিলেক্ট করে দিয়ে দিবেন। ওকে, তারপর টিক মার্ক করে দিবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন, তারপর এখানে লেখা আছে দেখেন মার্কস বলে একটা অপশন আছে, এইটারে আপনারা এখান থেকে এরকম রেখে দিবেন। ওকে, এইরকম সুন্দর করে একটা শেপের মতো বানাবেন, এইটারে এরকম এরকম করে রাখবেন। তারপর এটা এনাবেল করে দিবেন। তো এনাবেল করে দেওয়ার পরে এইটার পর ক্লিক করবেন, তারপর এখানে কপি করে নেবেন। দেখেন এখানে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে এই যে এইরকম আইকনটা বানাবেন, তো এইটার পর ক্লিক করে এটা আউট করে দিবেন। তো আউট করে দেওয়ার পর কিন্তু এটা আউট হয়ে যাবে। তারপর এখানে টিক মার্ক করে দিবেন। তো তারপর দেখেন এই যে বাকি অংশটুক, এই অংশটুকু আমরা কেটে ফেলবো। সেজন্য আমাদের প্লাস আইকন থেকে শ্যাপে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা এই যে এই আইকনটা আছে, এই আইকনটা প্লাস এটা টিক মার্ক করে দিব। তারপর এখান থেকে আবার শ্যাপে ক্লিক করব। তারপর এখান থেকে এই যে আইকন আছে, মানে এই অংশটুকু বাড়তি অংশটুকু কেটে ফেলবো। সেজন্য আমাদের এই আইকন থেকে দেখেন এইটার সিলেক্ট করে একটা ইমেজ বানাই নিব। ওকে, তারপর কি করব, এখান থেকে ইস্ট্রো কালারে ক্লিক করে এখান থেকে আপনার সাদা যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ওই সাদা যে ব্যাকগ্রাউন্ডটা এটা অন করে দিব। এরপরে কি করব, এখান থেকে কাট করব। কাট করার পরে এখান থেকে এইটারে জুম আউটটা কমাই নিব। ওকে, তো জুম আউটটা কমাই নিছি দেখেন। তারপরে কি করব, এখান থেকে আপনার একটা কালার সিলেক্ট করে দিয়ে দিব। এইটারে আপনার এই কালারটা সিলেক্ট করে দিয়ে দিব। তারপর টিক মার্ক করে দিব। এরপরে হচ্ছে কি দেখেন, এরপর হচ্ছে শ্যাপে ক্লিক করে দিব। তো শ্যাপে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনার এই যে স্টক আছে, স্টকে ক্লিক করে দিব। এইটা 6 বাড়াই দিব। তো এইটা টিকমার্ক করে দিব। তারপর টিকমার্ক করে দেওয়ার পর এই যে আরের যে কালারটা, এই কালারটা আমি চেঞ্জ করে নিব। সেই জন্য এতে ক্লিক করে কালারে ক্লিক করে দিব। এরপর এখান থেকে যে কালারটা আমার পছন্দ হয় সেই কালারটা সিলেক্ট করে দিয়ে দিব। তো এই সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এখান থেকে এই এর যে শ্যাডোটা এইটা এর সাথে মিশাই দিয়ে দিব। তো মিশাই দেওয়ার পরে দেখেন একদম একটা ডিজাইন কিন্তু আমার হয়ে গেছে। এরপরে হচ্ছে এই যে প্লাস আইকন থেকে ফরম গ্যালারি থেকে কিছু ইমেজ নিয়ে নিব সুন্দর করার জন্য, লোগোটা আরও স্মুথ এবং সুন্দর করার জন্য। সব থেকে আমি এখান থেকে আমার এই যে ইমেজগুলো আছে, এই ইমেজগুলো আমি আগেই কালেক্ট করে রাখছি। সেজন্য আমার এরপর কি করব, এর নিচে আসবো, তারপর ইসরো কালারে ক্লিক করে দিব, এটা অ্যানাবেল করে দিব। ওকে, এরপরে টলারেন্সটা বাড়াই নিব। তারপর এটা টিকমার্ক করে দিব। তারপর এখান থেকে কালার সিলেক্ট করে দিব। দেখেন এখান থেকে এই যে কালার আছে, এই কালারে ক্লিক করে এটা অ্যানাবেল করে দিব। এরপরে হচ্ছে কি আমার যেটা পছন্দ হয় সেই কালারটা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিব। তো সিলেক্ট করে দেওয়ার পর এইটারে টু ব্যাকে ক্লিক করে দিব। ওকে, আর এখান থেকে আবার এটা কপি করে নিব। তারপর ক্রপে ক্লিক করে বাকি এটুক যে অংশটুকু আছে এটারও সেমভাবে এরকমভাবে দিয়ে দিব, যাতে আমার হচ্ছে কি একটা সুন্দর দেখায়। ওকে, সুন্দর দেখায়, সেজন্য আমি এরকমভাবে দিয়ে দিব। আর টু ব্যাকে ক্লিক করে দিয়ে দিব। পরে কি করব দেখেন, এরপরে হচ্ছে কি এখান থেকে আমি আর একটা প্লাস আইকন থেকে ফরম গ্যালারি থেকে আর একটা ইমেজ নিয়ে আসব। তারপরে এখান থেকে ব্রাউজ থেকে আপনার আর একটা হচ্ছে কি দেখেন এখানে এই যে আইকনটা আছে, এই আইকনটা আমরা সিলেক্ট করে এখান থেকে আর একটা লোগোটা নিয়ে আসব। এরপর আর এই জায়গা রেখে দিব। ওকে, তো আর এরকমভাবে রেখে দিব। এরপর এখান থেকে কালারে ক্লিক করে দিব, এইটা অন করে নিব। তারপর এখান থেকে এই কালারটা সিলেক্ট করে দিয়ে দিব। ওকে, তারপর এই দেখেন একদম কিন্তু একটা ডিজাইনিং এর মতো একটা অপশন হয়ে গেছে, একটা ইমেজ হয়ে গেছে। তো এরপরে এখানে ক্লিক করে আপনার হচ্ছে কি এখান থেকে ইস্ট্রো কালারে ক্লিক করে এটা অ্যানাবেল করে দিব আর টলারেন্সটা বাড়াই নিব। ওকে, তো এখান থেকে টলারেন্সটা বাড়াই নিছি। তারপর এখান থেকে টিক মার্ক করে দিছি। তো দেখেন টোটালি একটা ইমেজ হয়ে গেছে। এরপরে হচ্ছে কি একটা প্লাস আইকন থেকে একটা আপনার একটা ইমেজ নিতে হবে। সেজন্য আপনার এখান থেকে আপনার ব্রাউজ থেকে একটা ইমেজ আপনার যেখানে কালেক্ট করা আছে সেখান থেকে একটা ইমেজ আপনার এখান থেকে নিয়ে নেবেন। ওকে, আমি এই ইমেজটাই নিয়ে নিলাম। তো আমি এই ইমেজটা নেওয়ার পরে এটারে একটু বড় করে নিব। তো আপনারাও এখান থেকে বড় করে নেবেন। তো এরপরে এইটার একটু ব্যাকে ক্লিক করে দিব।
ওকে, তো টু ব্যাকে ক্লিক করে দেওয়ার পর একটা লোগোর কিন্তু একটা হচ্ছে। তো এরপর এখান থেকে আপনার কি করবেন, শ্যাডোতে ক্লিক করে এটা এনাবেল করে দিবেন। আর এইটা ব্লুর রেডিয়েন্স বাড়াই নেবেন, অপাসিটি এটাও আপনার পরিমাণ মতো বাড়াই নেবেন। ওকে, দেখেন অনেক ডিজাইনটা কিন্তু আমার অনেক চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে টিক মার্ক করে দিবেন, তারপর এখানে ইমবোসে ক্লিক করে নেবেন। এরপরে হচ্ছে কি আপনার 3D শ্যাপে এটা এনাবেল করে নেবেন। তো এনাবেল করার ডিপটা এটা কমাই নেবেন, আর এখান থেকে ডার্কেনটা আপনার এখান থেকে বাড়াই নেবেন। ওকে, তারপর হচ্ছে কি এখান থেকে আপনার যে এইটা আছে এখান থেকে দেখেন কোনটা সুন্দর লাগে সেটা সেভাবে রেখে দিবেন। তারপর এখানে ডেনসিটি এটা আপনার বাড়াই নেবেন। ওকে, 16 ওয়াট এইটাও আপনার বাড়াই নিতে পারেন। তারপর এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেখেন আমার কিন্তু ডিজাইন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে যদি আরও সুন্দর করতে চান তাহলে এখান থেকে প্লাস আইকন থেকে এই যে পিএনজি যে ফাইলগুলো আছে এই ফাইলগুলো আপনার কালেক্ট করে নিয়ে নেবেন। পিএনজি ফাইলটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তারপর এখান থেকে কালারে ক্লিক করে দিলাম, এটা এনাবেল করে দিলাম। তারপর এই আইকনটা সিলেক্ট করে টিক মার্ক করে দিলাম। ওকে, এরপরে দেখেন এখান থেকে নিচে আসবো, তারপর শ্যাডোতে ক্লিক করে এটা এনাবেল করে দিব, ব্লুর রেডিয়েন্স এটা বাড়াই দিব, অপাসিটি এইটাও আপনার এখান থেকে রেখে দিবেন। ওকে, এখানে আপনার যেটা ভালো হয় সেটুকু পর্যন্ত আপনার রেখে এখানে দিয়ে দিবেন। ওকে, তো এরপরে এখান থেকে টিক মার্ক করে দিব। ওকে, এরপরে এই 3D শ্যাপে ক্লিক করে এইটারে আপনার ডিপটা এটা 0 করে দিব, 1 করে দিব। এরপর ডার্কেনটা এটা বাড়াই নিব, তারপর হচ্ছে এখান থেকে টিক মার্ক করে দিব। ওকে, এরপরে কি করব দেখেন, এরপর ইন্ট্রো এটা অন করে নিব। এরপরে এখান থেকে আপনার যেটা ভালো হয় সেইটা হচ্ছে আপনার বাড়াই দিব, অপাসিটি আছে। ওকে, এখান থেকে আরও যদি সুন্দর করতে চাই, 3D যদি করতে চাই সেই ক্ষেত্রে এখান থেকে আরও অনেক ধরনের অপশন আছে, এইটা বাড়াই দিব। আপনারা এই আইকন ক্লিক করে সেভ অ্যাস ইমেজে ক্লিক করে এখান থেকে সেভ অ্যাস গ্যালারি টু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার এই ধরনের একটা ইমেজ তৈরি হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।